হ্যালো বন্ধুরা, সবাইকে ভেরি গুড আফটারনুন। আমি নন্দ, তোমাদের ওয়েলকাম ব্যাক জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ব্যাকগ্রাউন্ডে ফেসগুলো কাছে হচ্ছে, ভালো আছে, সুস্থ আছে, মনে আছে এবং ফাটাফাটি আছে। বন্ধুরা, আমার যে কনুর পাখির ডিম পেড়েছিল সেখান থেকে তোমরা আগের দিন দেখেছিলে কিছু বাচ্চা ফুটেছিল। আজকে দেখতে দেখতে বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে, ওদের গায়ে হালকা হালকা ফেদার এসছে, চোখ ফুটছে। দেখতে দেখতে বাচ্চাগুলো সত্যি খুব বড় হয়ে যাচ্ছে আর খুব সুন্দর লাগছে দেখতে। ব্যাপারটা হচ্ছে আমার এটা নিয়ে কনুরের সেকেন্ডবার ব্রিডিং, প্রত্যেকবারই আমি চারটে চারটে করে বাচ্চা পেয়েছি, এবারও তাই। এবার অনেকের মনে হয় যে গরমে পাখিদের ব্রিডিংয়ে প্রবলেম হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার এখানে কোনো প্রবলেম হয় না, কারণ আমি আমার পাখিগুলোকে যথেষ্ট সুস্থ রাখি। আর চেষ্টা করো কোনো পাখিদের ব্রিডিং হলে তাদেরকে খুব ভালো মতন সফট ফুড দেওয়ার আর তাদেরকে খুব ভালো মতন মেনটেন করা, তাহলে বাচ্চার কোয়ালিটিও ভালো হবে। আমি যেরকম পাখি বাচ্চাগুলোকে মেনটেন করি, পাখিগুলোকে যেভাবে মেনটেন করে দেখতে পাচ্ছি পাখির কালার কোয়ালিটি কত সুন্দর, সেরকম ওদের বাচ্চাগুলো সেরকম হবে। তো আমার ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে, আর এরকম পাখি দেখতে চলে সাপোর্ট করতে হবে।